একটা সাউন্ডের পয়েন্ট এখান থেকে 51 এবং 52। ওকে, এটা হচ্ছে সাউন্ডের পয়েন্ট। আইসি থেকে সাউন্ড আউটপুট পাচ্ছি। মোড ট্রানজিস্টারকে তো আমি 0 দিয়েছিলাম, তো এখন মোড ট্রানজিস্টার 0 দেখছি, সাউন্ড হয় না অনেক। ট্রানজিস্টারের ইমিটার গ্রাউন্ডের সাথে কানেক্টেড থাকে, কালেক্টর সাউন্ড আইসি 5 নাম্বার পিনের সাথে কানেক্ট। আর আমরা যখন সাউন্ডটিকে 0 বা মিউট করি তখন সিস্টেম থেকে একটি সিগন্যাল সরাসরি বেজে আসে, আর বেজে আসলেই কালেক্টর ইমিটার শর্ট হয়ে যায়, যার কারণে আইসির পিনটে 0 ভোল্টেজ হয়ে যায়। আর এই সার্কিটে ব্যবহার করা হয়েছে 1782 এক অডিও আইসি। আর এই আইসির 5 নাম্বার অর্থাৎ স্ট্যান্ড বাই পিনটে কিছু না কিছু ভোল্টেজ থাকতে হবে, যদি ভোল্টেজ না থাকে কোনোভাবে সাউন্ড আসবে না। আর এখানে মেজার করে আমি ভোল্টেজও পাচ্ছি না। এটা কি হলো ভাবছেন তো, চলুন ক্লিয়ার করে দিই। সাউন্ডের দুইটি আউটপুট পিনটেই 4 ভোল্ট করে থাকে। যখনই এখানে আমি হাত দিলাম, সাথে স্ট্যান্ড বাই পিনটি ছিল, আমার হাত থেকে লিকেজ হয়ে কিছুটা ভোল্টেজ সাউন্ড আইসির স্ট্যান্ড বাই পিনটে গেছে, যার কারণে সাউন্ডটা এখানে উঠেছে। এখন এটার সমাধান করব। 100 ওহমস একটি রেজিস্ট্যান্স দিয়ে ভোল্টেজটা বাইপাস করে দেব। তো দেখেন অলরেডি আমরা বাইপাস করে দিয়েছি, কিন্তু সমস্যা কিন্তু এখানে রয়েই গেছে। দেখতে পাচ্ছেন এখানে সাউন্ডটা ডাইরেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো জিরোতে ভোল্টেজটা 0 হচ্ছে। এখানে দেখতে পেলাম রেজিস্ট্যান্স থেরাপিটা কাজ করেনি, এটা মূলত সফটওয়্যারের সমস্যা সিস্টেম থেকে। তো যার কারণে আমরা একটা কাজ করতে পারি, এখানে একটি মেমোরি কপি করে লাগাই দেখতে পারি। তো একটি মেমোরি কপি করলাম। তো এখন দেখতেছি আমি সাউন্ডটা কমায় দেখতেছি, সাউন্ডটা কিন্তু ভেরি করছে, অর্থাৎ কমতেছে। তো এরপরে সমস্যার সমাধান না হলে অবশ্যই আমাদের সিস্টেম আইসিটা চেঞ্জ করা লাগতে পারতো। তো অলরেডি আমাদের সমস্যার সমাধান হয়ে গেছে। আর যদি এরকম ভিডিও দেখতে পান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে